হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রানা রেসার পিজন লাভ থেকে আবারও চলে আসলাম। আমার কবুতরগুলো এখন মোটামুটি ফিট হয়েছে। ইনশাল্লাহ আজকে আবার কবুতরগুলো ছেড়ে দেবো ইনশাল্লাহ। এখন কার্টন করব, এই যে কাট বক্স রেডি ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। এখন কিছু কবুতর বক্স করব, অবশ্যই আপনারা দেখবেন, দেখতে থাকুন। ক্যামেরা রেডি আছে, আমি এখন বক্স করব ইনশাল্লাহ। প্রথমে আমি আমার হোয়াইট গ্রিজেল বাচ্চাটা দিয়ে শুরু করব। দেখে নিলাম আসলে বাচ্চাটার যেটা কন্ডিশনটা মাশাআল্লাহ ভালো আছে। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। বাদগুলা দিব, তারপরে বাকিগুলো দিব। মাক্সিটা দিলাম। আমার আফসানটা দিলাম। মাদিগুলো দিব। মাদিগুলো কাটুন দিয়ে কাছে দিব না। এটার ভিতরে নেই। তারগুলো এক সাইডে নিলাম বক্সের ভিতরে। এটা কার্টন করা শেষ, এখন আমরা কার্টন করব। তুমি ধরে রাখো। হ্যাঁ, আমরা কার্টন করবো। আঙ্গুলটা সরাও, বুড়ি আঙ্গুলটা সরাও। এখন এই কার্টনের ভিতরে মাদিগুলো নেব, ওই বুড়ি আঙ্গুলটা সরাও। হ্যাঁ, ইনশাআল্লাহ হোয়াইট গ্রিজেল দিয়ে শুরু করব।
মাটি টাকাটা দ্বারা এখনো বাকি আছে। আর এটা রওনা দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা রওনা দেব। সবাই দেখতে থাকুন। সোজা সোজা হরেন দিয়ে সোজা যান। বামে ভাই। বন্ধুরা, সূর্য উঠে গেছে। আজকে চিন্তা করছি আমি রোদ্রের ভিতরে কবুতর ছাড়বো। একটু সামনে আসেন। চলেন, প্রসেসিং করে নিতেছি। এটার ভিতরে মাদিগুলো আছে। আপনারা এটার ভিতরে মাদি আর আমার এই দাপির ভিতরে সবগুলো নর আছে। এখন ইনশাআল্লাহ অগমুক্ত করে দেব। ভিডিও হচ্ছে জি। এটা জিরানি বাজারের অপোজিটে, ডিস্টেন্সটা একটু বেশি, কিন্তু ফার্স্ট এই সাইডে আজকে ফার্স্ট দিলাম। অবশ্যই বন্ধুরা আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। জায়গাটা আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে, কিন্তু বাস পাখির আনাগোনা আছে, দেখা যাক, সমস্যা নাই ইনশাল্লাহ। এখন নরগুলো যাবে। একসাথে এক সাইড হবে, ওইদিকে ধরেন, সমস্যা নেই।
কবুতর তো কোনো পাখি দিচ্ছে না, এক টানে চলে যাচ্ছে ওদিকে। দেখা যাক। হ্যাঁ, ওদিকে ধরেন মোবাইলটা। এখনো হাইট নিচ্ছে না, হাইট নেবে ইনশাল্লাহ, হাইট নিলেই চলে যাবে। সবগুলো এখন একসাথে আছে, দেখা যাক কি করে। ভালো সাইডেই গেছে। ওই সাইডে গেছে, একটা ভালো সাইড নিয়েছে ইনশাল্লাহ। বিল্ডিং এর উপরে ফ্লাই করতেছে। ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। পানি খাচ্ছে। সবাই এসে পড়ছে ইনশাল্লাহ। এই যে সবাই এসে পড়ছে। এনার্জি দেখেন, এই যে ফ্লাই করতেছে। মাশাআল্লাহ এখনো এনার্জি। এখনো ফ্লাই করতেছে, ঢোকে নাই। এই যে রেড চেকার নোটটা নামলো। এখন আমাদের আমি এসে দেখি এখন ওরা ফ্লাই করতেছে। আজকের ভিডিওটা একটু লং হবে, অবশ্যই বন্ধুরা আপনারা দেখতে থাকুন।